So good morning everyone, and wishing all of you a very happy new year. So aske amra shuru korbo dark reaction. So amra ekto amra ekhon jani kita je ki rokom glucose formation hoy. Amra ekta overall phaisna amra chapter introduction. So ekhon amra dekhi ekto age light reaction o dekhi je ki rokom amra ekhon dekhi mechanism of photosynthesis actually amra discuss korbo. To dekho mechanism of photosynthesis completely duita phase e divided. First ota holo light reaction or photochemical phase. डार्क रिएक्शन और बायोसिंथेटिक फेज सो डार्क रिएक्शन कन्फ्यूज होते लाइट But actually, it's true na. It's mean lighter absence hoy na. It's jodi amra koi, it's kind of lighter presence hoy. Ekhon amra bujhbo ki rokom hoy. So dekho, it's ultimately kita hoy not directly depend on the presence of light, but is dependent on the products of the light reaction. So jodi o it's directly lighter usse depend kore na, but it's depend kore kita light reaction or product usse. Am jese kita light reaction or ende amra ATP and NADPH formation hoy. O ATP and NADPH formation jeta hoyse, ota re use korbo. Kore kita hoybo amra end product কিটা কার্বোহাইড্রেট যেটা গ্লুকোজ ফর্মেশন হইবো সো আমরা আপকামিং স্লাইডসও দেখবো যে কি রকম এই গ্লুকোজ ফর্মেশনটা টিপিক্যাল প্লান্টসের এখানে ক্লোরোপ্লাস্ট আছে আমরা অলরেডি জানি যে ক্লোরোপ্লাস্টের মধ্যে আমরা কি দাও ফটোকেমিক্যাল রিঅ্যাকশন অর ফটোসিনথেসিস অর সো দেখো এখানে আমরা একটা ক্লোরোপ্লাস্টের একটা অ্যানাটমির একটা ওভারভিউ দেখলাম এখানে দেখো আমরা থাইলাকয়েড আছে থাইলাকয়েডের স্ট্রেট গ্রেনা আছে এখানে থেকে লাইট হইছে অটো লিবারেট হইছে H2O হইছে যেটা লাইট রিঅ্যাকশন পার্ট যেটা আমরা অলরেডি জানি ডিসকাস হই গেছে ওখানে আমরা দেখমু কিটা যে এই ATP আছে ATP আর NADP যেটা ফর্ম হইছে ই দটায় কি ই দটার হেল্পে কি রকম আমার কার্বোহাইড্রেট বা সুগার ফর্মেশন হয় সো এখানে যে ATP আর NADP যেটা ফর্ম হয় একটা ক্লোরোপ্লাস্টের জেনারেল ওভারভিউ দেখা আমরা ATP আর NADP যে লাইট রিঅ্যাকশন যেটা ফর্ম হইছে এটা দটারে আমরা কম্বাইনলি আমরা কই অ্যাসিমিলিটরি পাওয়ার অফ সেল This is called S-military power of cell. So, আমরা দেখবো যে এই S-military power use করিয়া কি রকম আমরা dark reaction or biosynthetic reaction টা হয়। This is the stroma. This region is called stroma. So, আমরা কিটা হয় like dark reaction যেটা হয়, এটা আমরা কিটা হয় ultimately chloroplast or stroma মধ্যে হয়। So, আমরা upcoming slides তো দেখবো যে কি রকম এই stroma glucose formation টা হয়। So, আমরা যদি general dark reaction একটা overview লই, তাহলে আমরা বুঝতে পারি যে এটা কিটা হয় chloroplast or stroma মধ্যে হয়, it is a light independent reaction. তখন মনে রাখবে এটা light independent reaction উইতো পারে, but ultimately এটা light এর উপর depend করে। কি রকম light এর উপর depend করে? আমরা জানি কিটা যে যদি light এর supply বন্ধ হয়ে যায়, তাহলে আমরা ATP and NADPH formation stop হয়ে যাবে। আর যদি So dark reaction jeta eta mane dark reaction ultimately work eta dark the main scheme of dark reaction jeta eta holo amar kita hoyto carbon dioxide synthesize hoyto amra jani kita ultimately jeshon amra mane photochemical reaction jeta hoy eta the ATP NADP jeta form hoy ta ultimately use hoy to amra glucose formation korta amra photosynthesis er main scheme holo kya glucose formation kora so glucose formation mane kita amra atmosphere theke je carbon dioxide jeta loiram carbon dioxide tare amra So in the upcoming slides we will know what are the exact meaning of C3 and C4 plants. So ekhon amra dark reaction or biosynthetic phase or ekta historical background jani. So jeshono ei dark reaction ta actually dark reaction ta was lo Blackman e disila. Ta ei je dark reaction er basic concept jeta it was given by Blackman. But later on as complete dark reaction or jeta complete cycle eta ki rokom hoy activate carbon
dioxide fixation data. It is complete pathway that we discovered Kelvin where C3 plants are like. So by that time it was discovered that carbon dioxide is combined with water to produce sugar. আমরা সেই সময় পর্যন্ত আমরা অতটুক নলেজ আসলো করেছি যে আমরা কার্বন ডাইঅক্সাইড হাইড্রোজেন H2O দ্যাট ইজ ওয়াটারের লগে কম্বাইন হয় ওই সুগার ফর্ম করে তো সায়েন্টিস্টরা এই সময় একটা কিউরিওসিটি জাগলো যে অ্যাকচুয়ালি যে এই যে রিয়াকশনটা হল এই রিয়াকশনটা কি রকম হয় আর এর ইন বিটুইন কোনো প্রোডাক্ট বলেনি আছে অ্যাটলিস্ট অন্য কিছু না ওকে ফার্স্ট প্রোডাক্ট কি তা হয় এবং এটাতে কি কিরকম আমরা আলটিমেটলি সুগারটা বলে ওটা জানা লাগে তারা ভিতরে একটা কিউরিওসিটি জাগছে So in 1957 Kelvin and his colleagues used radioisotopic technique. So tara khosla geta carbon or isotope C14 carbon use khosla and started khosla algal photosynthesis. Tara algal photosynthesis study khosla. Tara duita algae use khosla. Algae jya duita use khosla. The first algae is Chlorella and the second was Cinnea. বুঝছি কোরিয়া দেশ যেটা কার্বন ডাইঅক্সাইড ফিক্সেশন হয় ফার্স্ট প্রোডাক্ট কিটা মানে এটা ডিসকভার করতে ডিসকভার করতে ফার্স্ট কার্বন ডাইঅক্সাইড ফিক্সেশন প্রোডাক্ট মানে কার্বন অর্গানিক কম্পাউন্ড তো তাই দেখলা যেটা যে কার্বন ডাইঅক্সাইড ফিক্সেশন ফার্স্ট কিন্তু যে কম্পাউন্ড যেটা মানে এটা হলো একটা অর্গানিক কম্পাউন্ড যেটা আসলে থ্রি কার্বন অর্গানিক কম্পাউন্ড তো তাই ওইটা বার এর ফলে কমপ্লিটলি আমরা গ্লুকোজ ফর্মেশন পর্যন্ত যে পাথওয়ে আসলো লেটার অন তাই আসলে কমপ্লিট পাথওয়ে ডিসকভার করছে ওটা লাগে এই যে পাথওয়ে যেটা এই পাথওয়েটা তার নতুন নামকরণ করা হয়েছে এবং এটা রাখা হয়েছে দ্য কেলভিন সাইকেল So the first product identified was 3-phosphoglyceric acid that Kelvin discovered Korsla. So Kelvin discovered Korsla Kelvin first discovered Korsla amran first data product that is phosphoglyceric acid first alpha for the dust যত অন্য সায়েন্টিস্ট আসলা তারা চেষ্টা করলা যে অন্য কোন প্রসেসে কেলভিন সাইকেল বাই দ্যাট টাইম কেলভিন সাইকেল ওয়াজ ডিসকভার সো দ্য আদার সায়েন্টিস্ট হ্যাভ ট্রাই যে অন্য কোন প্রসেসে ওকেটা হয়নি তখন তারা কিনা করছে তারা দেখছেন যে অন্য আইদার অন্য কোন বয়েতে বা অন্য কোন প্রসেস ফলো করেনি কোন পার্টিকুলার প্লান্টে করিয়া কিনা কার্বন ডাইঅক্সাইড ফিক্সেশন করেনি তখন কয়েকজন সায়েন্টিস্টে গ্রুপ অফ সায়েন্টিস্টে তারা এক্সপেরিমেন্ট করছে এবং করিয়া দেখছেন কিটা একটা গ্রুপ অফ প্লান্টস পাইছেন এই গ্রুপ অফ প্লান্টস করে কিটা ফার্স্ট স্টেবল কার্বন ডাইঅক্সাইড ফিক্সেশন কম্পাউন্ড যেটা বানায় এটা পাইছে সেটা একটা অর্গানিক অ্যাসিড এন্ড দ্য নেম অফ দ্য অর্গানিক অ্যাসিড ওয়াজ অক্সালো অ্যাসিটিক অ্যাসিড অর ইন শর্ট OAA এখন আমরা দেখব কিটা কেলভিন সাইকেল সো কার্বন কেলভিন সাইকেল কিটা ডার্ক রিঅ্যাকশনের একটা পার্ট যেটা কার্বন ফিক্সেশন হয় একটা লাইট ইন্ডিপেন্ডেন্ট রিঅ্যাকশন সি থ্রি আমরা অলরেডি ডিসকাস করছি এটা হল কিটা অনলি ফর সি থ্রি প্লান্টস হোয়াট আর দ্য সি থ্রি প্লান্টস যে প্লান্ট অর ডার্ক রিঅ্যাকশন অফ ফার্স্ট স্টেবল কম্পাউন্ড বা ফার্স্ট স্টেবল প্রোডাক্ট যেটা বলে এটা একটা থ্রি কার্বন কম্পাউন্ড এটা সমাত হয় এটা কিটা হয় লাইট রিঅ্যাকশন যে এটিপি এনএডিপি ফর্ম হইছিল এটিপি এনএডিপি ইউজ করে কার্বন ডাইঅক্সাইড অ্যাটমোস্ফিয়ার থেকে লয় তখন একটা জিনিস দেখো টু প্রডিউস গ্লুকোজ আমরা গ্লুকোজ বলতে গেলে আমার কিটা হওয়া লাগবো যে কেলভিন সাইকেল যেটা এটা 6 বার রান করা লাগবো ওটা লাগে 6 বার রান ইট টেক 6 টার্মস ইউজেস এটিপি এন্ড 12 এনএডিপি সো এটা কি রকম 6 বার টার্ন করে এটিপি আর এন্ড 12 এনএডিপি কি রকম ইউজ করে সো এখানে ইউজেস 18 এটিপি ইউজ করে এবং 12 এনএডিপি ইউজ করিয়া কি রকম আমার গ্লুকোজ ফর্মেশন করে এটা আমরা So, Kelvin cycle mainly three phases divided. The first one is CO2 fixation or carboxylation. The second one is CO2 reduction. It is CO2 carbon dioxide with the help of NADP which will be reducted into another carbonic another compound. Tarpor to the RUBP ekta RUBP ekta মানে অক্সিজেন সরি কার্বন ডাইঅক্সাইড অ্যাকসেপ্টর আছে যেটা আমার রিজেনারেশন সো এই আসলে কমপ্লিট প্রসেস একটা ওভার তখন আমরা অ্যাকচুয়ালি কিটা কিটা এই প্রসেসটা কিটা কিটা অ্যাকচুয়ালি হয় আমরা ওটা দেব সো এখানে কিটা হয় আমার এখানে ইউজ হয় 6 CO2
স্ট্রোমার মধ্যে আমার সারাউন্ডিং সাইটোজোল, হোয়াট ইজ সাইটোজোল, আমরা একটা যদি সেল লই আর সেলর মধ্যে যদি তার যদি অর্গ্যানেলি বাদ দিই, বাদ দিয়ে যে মিডিল যে লিকুইড সাবস্টেন্স সেটা থাকে, দ্যাট ইজ কল সাইটোজোল। ওখান থেকে আমার স্ট্রোমার মধ্যে কার্বন ডাইঅক্সাইড এন্টার হলো, তো কমপ্লিট পাথওয়েটা ডিসকাস করি। তো দেখো এখানে আমার একটা কার্বন ডাইঅক্সাইড রিসেপ্টর আছে, দ্যাট ইজ কল্ড RuBP, RuBP। সো অ্যাটমোস্ফিয়ার থেকে এখানে কার্বন ডাইঅক্সাইড এন্টার হলো, RuBP কাজ হলো কি, কার্বন ডাইঅক্সাইড অ্যাকসেপ্টর, দিস ইজ দ্য ফুল ফর্ম ইজ রাইবোলিউজ। তখন করবো কি, RuBP যেটা ফাইভ কার্বন সুগার আছে এটা কার্বন ডাইঅক্সাইড accept for both with the help of rubisco and magnesium iron. So rubisco, it is the most abundant protein in the biosphere. Human body by animal body most abundant protein is collagen. Complete biosphere or khota jodi amra koi as a whole, the thang hoye sokte most abundant protein holo ki amar rubisco. So ekhane ekta point ase, rubisco eta dekho, rubisco holo ribose biphosphate carboxylase oxygenase. সো রুবিস্কো এনজাইমর একটা ফিত্রত আছে হইল গিয়া, এ কার্বন ডাইঅক্সাইডের বাউন্স করতে পারে আর অক্সিজেনেরও বাউন্স করতে পারে। সো যে সময় হে কার্বন ডাইঅক্সাইডের বাউন্স করবো, এই সময় আমরা রুবিস্কো লেখবো কিরকম, আমরা লেখবো রুবিস্কো রে কৌরকম রুবিস্কো, আর যে সময় অক্সিজেনের লগে বাউন্স করবো এই সময় আমরা লেখবো কিটা রুবিস্কো, সামথিং লাইক দ্যাট। সো অক্সিজেনের লগে বাউন্স কিরকম করে এটা আমরা ফটো রেসপিরেশন দেখবো বা C4 সাইকেল, হেজার স্ন্যাক সাইকেল। তো আমি কেন ফার্দার মুভ অন করতে, আমি আমার টপিক কন্টিনিউ করি। তো রুবিস্কো আর Fe2 পজিটিভ আয়নর হেল্পে কার্বন ডাইঅক্সাইড RuBP লগে, RuBP ইজ এ ফাইভ কার্বন সুগার মিক্স আপ হইব হইয়া, এখন একটা জিনিস দেখো, আমরা কার্বন একটু আগে ডিসকাস করছি যে কেলভিন সাইকেল যেটা ফার্স্ট স্টেবল কম্পাউন্ড স্টেবল প্রোডাক্ট বনে, এটা হলো একটা থ্রি কার্বন কম্পাউন্ড। সো এখন একটা কোয়েশ্চন তোমার মাথা দায়িত্ব করে যে এটা হলো একটা ফাইভ কার্বন সুগার, দেখি যে ফাইভ কার্বন সুগার, সরি ফাইভ কার্বন কম্পাউন্ড না সুগার, ফাইভ কার্বন কম্পাউন্ড, ফাইভ কার্বন ইজ ফাইভ কার্বন কম্পাউন্ড। সো এখানে একটা ফাইভ কার্বন কম্পাউন্ড, এখানে একটা কার্বন আছে, তো এটা সিম্পল কমন সেন্স অফ ওয়ার্ড, যেটা যেটা একটা প্রোডাক্ট বনতো এটা সিক্স কার্বন কম্পাউন্ড বনতো, কিন্তু আমরা এখানে দেখলাম এটা প্রোডাক্ট যেটা বনে এটা থ্রি কার্বন কম্পাউন্ড বনে। সো অ্যাকচুয়ালি এখানে একটা সিক্স কার্বন কম্পাউন্ড বনে, এখানে একটা সিক্স কার্বন কম্পাউন্ড বনে, the name of the compound is inediol, inediol, এখানে একটা 6 কার্বন কম্পাউন্ড বলবো যেটা হলো inediol, যেটা হলো unstable, এটা আনস্টেবল কম্পাউন্ড। সো যেহেতু এটা আনস্টেবল কম্পাউন্ড, জাস্ট অফ দ্য ফর্মেশন এটা দুইটা পার্টে ব্রেক হয়, ব্রেক হয়ে বানায় আমার কিটা দুইটা PGA ফর্মেশন করে, PGA মিন্স PGA স্ট্যান্ডস ফর ফসফর তারপরে আমার ATP আর NADP যেটা আমার লাইট রিয়াকশন ফর্ম হইছিল ওটা রোধ হইব, এখন কিটা হইব যে দুইটা ATP ইউজ করব, 2 ATP, তখন যে 2 ATP ইউজ করব, 2 ATP ইউজ করিয়া, 2 ATP ইউজ করব করিয়া এটা 2 ATP ফর্ম করব, এবং এই ATPটা আমার কি হইব আমার লাইট রিয়াকশন কাজে লাগবো। সো যাই হোক, তো এখানে 2 ATP ইউজ করে আরেকটা কম্পাউন্ড ফর্ম হয়, আরেকটা কম্পাউন্ড বানায়, দ্য নেম অফ দ্য কম্পাউন্ড ইজ 1,3-biphosphoglyceric অ্যাসিড, এখানে বুঝে দাও 1,3-biphosphoglyceric অ্যাসিড
ফর্ম করব 13 বাইফসফোগ্লিসারাইডে তখন যে এনএডিপিএইচ যেটা ফর্ম হইছিল ও এনএডিপিএইচ হুইচ উইল টার্ন अगेन ইউজ দা এনএডিপিএইচ 3 এনএডিপিএইচ ইউজ করব এনএডিপিএইচ ইউজ করব করিয়া 3 এনএডিপি রিলিজ করব যে এনএডিপিটা আমার কি হইব আবার লাইট রিঅ্যাকশন ইউজ হবে সো 13 বাইফসফোগ্লিসারাইক অ্যাসিডে 3 এনএডিপিএইচ ইউজ করছে করিয়া হে একটা কম্পাউন্ড ফর্ম করছে দা নেম অফ দা কম্পাউন্ড ইজ PGAL, PGAL or phosphoglyceraldehyde, which is also known as G3P. So, this is the phosphoglyceraldehyde. Is three carbon compound. Yes. ওখানে নিকালে দেখো আমার এখানে টোটাল আছে বটা 6টা কার্বন কিন্তু আমার অ্যাকচুয়ালি অ্যাটমোস্ফিয়ার থেকে কয়টা কার্বন আমরা রিসিভ করতাম আমরা অ্যাকচুয়ালি অ্যাটমোস্ফিয়ার থেকে রিসিভ করতাম অনলি 1 কার্বন সো ওখানে কি হইব এখান থেকে একটা কার্বন যাইব ইয়া 1/6 গ্লুকোজ ফর্ম করব 1/6 গ্লুকোজ সো তখন এখানে একটা কোশ্চেন আইতে পারে যে এখন দেখো একটা গ্লুকোজ মলিকিউল কি থাকে C6H12O6 একটা গ্লুকোজ মলিকিউল 6টা কার্বন থাকে কিন্তু এখানে দেখো আমার কি তো এখানে তো কোশ্চেন আইতে পারে যে এখানে তো 3টা কার্বন আছে এখানে তো 3টা কার্বন আছে তো 2টা মিলে একটা 6টা কার্বন মানে 6 কার্বন কম্পাউন্ড গ্লুকোজ ফর্ম হইতে পারে কিন্তু এখানে কি লাগে 1/6 গ্লুকোজ ফর্ম সো এখানে দেখো বেসিক রিজন হলো কি আগে কিন্তু যেটা 5 কার্বন সুগার আছে এটা আমার অলরেডি কি থাকে আমার স্টমাক প্রেজেন্ট থাকে ওখানে যদি আরিওবিপি যেটা ওটা অ্যাকসেপ্টর যেটা কার্বন ডাইঅক্সাইড অ্যাকসেপ্টর যেটা ওটাও যদি ইউজ করি লাগে তো আমার আলটিমেটলি কি হইব আর যে কমপ্লিট রিঅ্যাকশন কমপ্লিট সাইকেলটা স্টপ হয়ে যাব তো তাহলে কি আরিওবিপি রিজন আছে শুনে লাগো যদি মনে থাকে তো দেখো আমরা আদার সাইডও দেখলাম কি একটা ফেজ আছে দ্যাট ইজ কল্ড আরইপিপি রিজেনারেশন সো কখন এলা কি তো হইব আরইপিপি রিজেনারেশন হইব সো এখানে দেখো 1/6 গ্লুকোজ ফর্ম হইছে ফর্ম হইয়া এখান থেকে বাকি যে 5 কার্বন কম্পাউন্ড হবে তখন আমার আলটিমেটলি 5 কার্বন কম্পাউন্ড এখান থেকে শুরু হইছে প্রসেস এটা তুমি তারা এজ এ বাস হিসেবে ধরতে পারো হে জাস্ট করে তার ট্রান্সপোর্টার কাজ করে এই 5 কার্বন কম্পাউন্ড আরেকটা জিনিস হয়তো অবজারভেশন আইতে পারে এখানে আমরা একটা জিনিস কইছিলাম এটা করি একটা আপনাদের সাইডটা এটা এক্সপ্লেন করব সো এখানে একটা 5 কার্বন কম্পাউন্ড করব ঠিক আছে তো এখান থেকে ডাইরেক্ট দেখো এখানে আরেকটা স্টেপ আছে এখান থেকে ডাইরেক্ট আরইপিপি ফর্মেশন সব সময় হয় না কোন কোন সময় এখানে হয় কিটা এখানে একটা একটা কম্পাউন্ড করে হুইচ ইজ নোন অ্যাজ রাইবিউলোজ ফসফেট এখানে কোন সময় হয় কিটা রাইবিউলোজ 5 বাইফসফেট একটা কম্পাউন্ড ফর্ম হয় এবং এই রাইবিউলোজ বাইফসফেট কম্পাউন্ডটা এগেইন আরইপিপি ফর্ম হয় আরইপিপি তে কনভার্ট হয় বা এই আরইপিপি তে কনভার্ট হতে গেলে আমার 1 এটিপি ইউজ হয় ওই আমার বনে কিটা আরইপিপি বনে সো এখানে দেখো 1/6 অফ গ্লুকোজ আমার এখানে ফর্মেশন হইছে সো এটা হলো গিয়া একটা একটা সাইকেল সো এই সাইকেলটা 6 টাইমস ঘুরবো 6 বার ঘুরবো ঘুরি আমার আলটিমেটলি কি হইব 6টা মলিকিউল অফ গ্লুকোজ এটা আমার কেন আমার যেটা হইব প্রোডাকশন হইব সো এটা যদি এখন আমি কখন দেখো এই যেটা আমি যেটা কইছি এটা অ্যাকচুয়ালি আমরা মানে কত 6 বার কেন দেখাই না আমরা করি কি 6টা কার্বন একসাথে লই লাই এবং সব কিছু 6টা লই আমরা একটা সাইকেলও দেখাই লাই সো শুড আই শো কিলা আমরা 6টা কার্বন লই লই ডাইরেক্ট একটা আনে আমরা কি রকম তখন আমরা দেখবো যে আলটিমেটলি 6 কার্বন কম্পাউন্ড দ্যাট ইজ গ্লুকোজ আমরা একটা সাইকেলে দেখাই একটা সাইকেলে দেখাইতে গেলে আমরা কিটা করবো আমরা এখানে আগে একটা CO2 লইছি তখন আমরা ডাইরেক্ট কিটা করবো 6টা CO2 লইব সব কিছু করবো আমরা ও অ্যাকর্ডিংলি লইব লইয়া আমরা দেখবো একটা সাইকেলে কমপ্লিট প্রসেস করে আবার একটা বেটার ওয়েতে ভিজুয়ালাইজ করবো সো লেটস স্টার্ট ফার্স্ট অফ অল আমার আছে কিটা আরইউবিপি রাইবিউলোজ 1,5 বাই ফসফেট উইচ ইজ এন 5 কার্বন কম্পাউন্ড ইকানো আমার সমা হইয়া আমার কার্বন ডাইঅক্সাইড এটা এন্টার হইছে কার্বন ডাইঅক্সাইড আর ইপিপি লগে বাউন্ড করব উইথ দ্য হেল্প অফ রিবিসকো এনজাইম রিবিসকো এনজাইম ইটস আ মোস্ট অ্যাবান্ডেন্ট প্রোটিন ইন দা প্রোটিন অর এনজাইম ইন দা বায়োস্ফিয়ার আর ইকানো হেল্প করব কে ম্যাগনেসিয়াম আয়নস ম্যাগনেসিয়াম ইকানো আমরা 6 CO2 লইব বিকজ আমরা একটা সাইক্লিক প্রসেসে দেখাই আমরা তো 6 CO2 লইব আর ইকানো 6 আরইউবিপি লইব আনস্টেবল কম্পাউন্ড উইচ উইল ব্রেক ইন টু টু
several compounds, which are PGA, PGA, PGA. It's a 3-carbon compound. কার্বন হিসাবটা মনে রাখি আমরা পরে থেকে একটু ভিজুয়ালাইজ করতে সুবিধা হবে। যেহেতু সোয়েটা রয়েছে, আগে আমরা দেখছি কিন্তু দুইটা এটিপি ইউজ হয়েছে, কিন্তু এখানে আমরা সোয়েটা লয় আর টেবিলটা আমরা এখানে কয়টা নেবো আর 12 এটিপি ইউজ করবো আর কনভার্টেড টু 12 ADP আর এখানে আমার আলটিমেটলি কয়টা ইউজ করবো এখানে 18 NADPH ইউজ করবো ফরিয়া একটা কম্পাউন্ড বানাইবো উইচ ইজ নোন এস PGAL অর ফসফোগ্লিসারাইল ডিহাইড, ফসফোগ্লিসারাইল ডিহাইড। সো PGAL টা PGAL কেন দেখো এটা একটা 3-carbon কম্পাউন্ড, এটা একটা 3-carbon কম্পাউন্ড। সো আমার তো আমি 18টা NADPH ইউজ কই ইউজ হয়ে আমরা পাইলেছি, কিন্তু যে 18টা ATP তো হিসাব পাইলাম না, এখানে 12টা ইউজ হয়েছে। সো রিমেইনিং যে 6টা ATP আছে, এই 6টা ATP রাইবোলিউস 5-বাইফসফেট রে RBP-তে রিজেনারেশনে কনভার্ট। সো দিস ইজ দ্য মেইন স্কিম অফ দ্য কেলভিন সাইকেল। সো এটা আই ডোন্ট থিঙ্ক সো যে আর কোনো ডিসকাস করা লাগবো, বিকজ এটা ইন ডিটেল অলরেডি আমরা দুইবার ডিসকাস করছি। ফার্স্ট অফ অল আমরা 1টা কার্বন লইয়া দেখছি, পরে আমরা 6টা কার্বন লইয়া দেখছি। সো তখন দেখো একটা মেইন জিনিস হয়েছে, অ্যাকচুয়াল যেটা কেলভিন সাইকেল যেটা, এটা আমরা যেরকম বুঝি আমরা এজ এ আমরা লেভেল পর্যন্ত আমরা অতটুকু বুঝি, বাট অ্যাকচুয়াল কার্বন সরি কেলভিন সাইকেল লুক সামথিং লাইক দিস। সো আমরা এক্সট্রা কেলভিন সাইকেলে যাইতাম না, এখানে আমরা কয়েকটা দুই একটা টার্ম ইউজ করছি উইচ ইজ বিয়ন্ড আওয়ার NCERT, আমরা বুকও মেনশন নাই, যেমন ইনেডিওর বুকও মেনশন নাই, 1,3-বাইফসফোগ্লিসারিক অ্যাসিড মেবি নাই, আই এম নট শিওর অ্যাবাউট দ্যাট। সো এটা হলো কমপ্লিট একটা খুব বড় একটা সাইকেল, এখানে বিভিন্ন প্রসেস আছে। সো আমরা অতটা জানা থাকে না, আমরা ওভারঅল তার একটা সিম্পলিফাইড ওয়েতে আমরা আমরা লেভেলে বুঝছি। সো হোপফুলি ইউ গাইজ হ্যাভ আন্ডারস্টুড হোয়াট আই হ্যাভ সেড। দ্যাটস অল ফর টুডে, থ্যাংক ইউ।